আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাদিয়া শাহনাজ ফ্রম ফ্যামিলি ডেন্টাল কেয়ার শান্তিবাগ থেকে বলছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা অনেকেরই অনেক কমন প্রবলেম। সেটা হচ্ছে রাতে দাঁত কাটার অভ্যাস, যেটাকে বলা হয় নাইট গ্রাইন্ডিং, আর ডাক্তারি ভাষায় বলা হয় ব্রুক্সিজম। আমরা কি জানি এই দাঁত কাটা কেন হয়? এই ডিসঅর্ডারটা তাদেরই বেশি হয় যাদের মেন্টাল স্ট্রেস একটু বেশি থাকে, একটু হাইপার অ্যাক্টিভ থাকে, অথবা যাদের স্লিপিং ডিসঅর্ডার আছে তাদেরই জেনারেলি এই ডিসঅর্ডারটা থেকে থাকে, এই প্রবলেমটা থেকে থাকে। জেনারেলি ইয়াং এজের পেশেন্টদের, অ্যাকচুয়ালি পেশেন্ট না, ইয়াং এজের মানুষদেরই এই প্রবলেমটা হয়, দাঁত কাটার অভ্যাস। এই দাঁত কাটার অভ্যাসটা কিন্তু ট্রিটমেন্ট পসিবল। এটা আসলে কাউন্সিলিংয়ের মাধ্যমে এই সমাধানটা করা যায়। যেমন যাদের মেন্টাল স্ট্রেসটা খুব বেশি থাকে, চেষ্টা করতে হবে স্ট্রেস কমানোর। যাদের ঘুমের সমস্যা আছে, চেষ্টা করতে হবে ঘুমটা যেন ভালো হয়। যে স্লিপিং পার্টনার যিনি থাকেন তার সাথে ডিসকাস করতে হবে যে যখনই সে বুঝতে পারবে যে মানুষটি দাঁত কাটছে, তাকে যেন সচেতন করে দেয়। তাহলে কিন্তু এই দাঁত কাটার গ্রাইন্ডিং ডিসঅর্ডারটা বন্ধ হয়ে যায়, সাথে সাথেই বন্ধ হয়ে যায়। তো আমাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে যাতে আমরা এই প্রবলেম থেকে সরতে পারি। এই যে নাইট গ্রাইন্ডিংয়ের যে প্রবলেমটি আছে, এটি কি আমাদের দাঁতের উপর কোনো এফেক্ট পড়ে? অবশ্যই পড়ে। দিনের পর দিন যদি নাইট গ্রাইন্ডিং হতে থাকে, দাঁত কাটতে থাকে, এক সময় দেখা যায় যে আমাদের দাঁতের উপরের যে অংশটি এনামেল, এটা লস হয়ে যাচ্ছে। তখন কিন্তু আমাদের দাঁত শিরশির হতে শুরু করে। তো এর থেকে পরিত্রাণের উপায় কি? আমাদের অবশ্যই একজন ভালো ডেন্টিস্টের সাথে যোগাযোগ করতে হবে, কাউন্সেলিং করতে হবে এবং একটি নাইট গার্ড বানিয়ে নিতে হবে। তার দাঁতের মাপ অনুযায়ী একটা নাইট গার্ড বানিয়ে নিতে হবে, যেটা একমাত্র ঘুমের সময় সে পরে ঘুমাবে। তাহলে তার দাঁতের সাথে দাঁত ঘষা লেগে আর দাঁতের এনামেল লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়া অলরেডি যদি দাঁতটা ক্ষয় হয়েই যায়, এনামেল যদি লস হয়েই যায়, সেক্ষেত্রে অবশ্যই দাঁতটাকে ট্রিটমেন্ট করতে হবে, একটা ক্রাউন করিয়ে নিতে হবে। এছাড়া যদি কোনো ভাঙা অংশ থেকে থাকে, তাহলে সেই ইনজিউর্ড অংশগুলো ঠিক করে নিতে হবে, রিপেয়ার করে নিতে হবে। তাহলে আশা করি আমরা থেকে আস্তে আস্তে পরিত্রাণ পাবো এবং নাইট গ্রাইন্ড থেকে সেই মানুষটিও ধীরে ধীরে রক্ষা পাবে। এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে চেষ্টা করতে হবে এই ডিসঅর্ডার থেকে দূরে সরে আসার জন্য। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।